আজকের টপিকটি হলো যে কিভাবে আপনারা প্রত্যেকটি নাম্বারে আলাদা আলাদা রিংটোন সেট করবেন। আমি আপনাদের করে দেখাচ্ছি আর বিষয়টি বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে সেটি পসিবল। ধরুন আমি একটি নাম্বারে চলে গেলাম, আমি আমার মায়ের নাম্বারে চলে গেলাম সাপোজ। এখানে বাঁ দিকে লোগোতে ক্লিক করবেন, ক্লিক করার পরে উপরে 3 ডটস আছে ডান দিকের কর্নারে, এখানে ক্লিক করবেন, তারপর সেট রিংটোন। মানে আমি আমার মার নাম্বারে একটি রিংটোন সেট করতে চাই, যে রিংটোনটি বেজে উঠলে আমি বুঝতে পারবো যে মা আমাকে কল করেছে, ঠিক আছে? বা আপনি আপনার মতো করে বাবা হোক, ভাই হোক, দাদা হোক বা আত্মীয় স্বজন হোক, যারা আপনার প্রিয়জন তাদের রিংটোন আপনি এভাবে সেট করতে পারবেন, মানে মোবাইল স্ক্রিন দেখা ছাড়াই আপনি বুঝতে পারবেন যে কে আপনাকে কল করেছে। তো আপনি সাউন্ডে চলে যাবেন, সাউন্ডে যাওয়ার পর দেখুন আমি একটি রিংটোন সিলেক্ট করে নিচ্ছি, তারপর ওকে করে দিলাম। মানে এখন আমাকে যদি মা কল করে এই রিংটোনটি বেজে উঠবে, ঠিক আছে?